আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সব আপনারা দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনারা লগে শেয়ার করব রোস্ট টার্কি আর ভেজিটেবল রোস্ট করছি আপনারা লগে শেয়ার করব। এখন আমি আপনারা লগে শেয়ার করলাম তো এইখানের মাঝে 2 লিটার পানি আর পানির মাঝে 2 টেবিল স্পুন সল্ট, ডার্ক ব্রাউন সুগার 1.5 টেবিল স্পুন দিয়া আর সুগারটা একটু মেল্ট হইবার লাগি 3-4 মিনিট লাগে গুড়িয়া রাখি লাইম। এখন মেল্ট হয়ে গেছে ব্রাউন সুগার, 2-3 মিনিট লাড়াচাড়া করম। আর 2টা লেমন আর 2টা আপল পানির মাছ দিলাইম। তো এখানে খাটো হয়ে গেছে। আর এখানে গোলমরিচ, তেজপাতা, থাইম আর হার্বস আর রোজমেরি সবটা 1 টেবিল স্পুন করে দেওয়া হয়েছে। তো এখানে আমি দেখতে পারা লেম্বুর রসটা চিপিয়া দিলাইরাম আর 2টি আস্তা রসুন একটারে ক্রাশ করে দেওয়া হয়েছে। সবটা পানির মাঝে এড করে লাইছি। এখন গোলমরিচ, থাইম, হার্ব তার সবটা দেওয়ার বাদে 20 থেকে 25 মিনিট জাল হইব বাদে কুকার অফ করিয়া রাখি লাইম। তখন বালা করে লাড়িয়া আর 20 থেকে 25 মিনিট লাগে গুড়িয়া রাখি দিলাম। 20-25 মিনিট জাল হইব। জাল হওয়ার বাদে আমি কুকার অফ করে রাখি লাইম। 2 থেকে 3 ঘন্টা বাদে আমি এড করম চিকেনের মাঝে। তো 2-3 ঘন্টা লাগে আমি রেস্ট রাখি লাইরাম। আর ইবাদি টার্কি বালা করি দইয়া ক্লিন করে লাইছি। তো আমি একটা বউলের মাঝে লই লাইছি, লইয়া আর 2 থেকে 3 ঘন্টা বাদে পানি ঠান্ডা হয়ে গেছে। তো আমি ওই চিকেনের উপরে সব পানি দিলাইমো আর এখানে আইস দিলাম। আইস দেওয়া ওর এখানে আর সবটার ফ্লেভার হামাইবার লাগি আর জুইসি হইবার লাগি। তো সব পানি আমি এড করে লাইছি আর এখন একটা লিড দিয়ে গুড়িয়া রাখি লাইমি। একবারে পানি ঠান্ডা হয়ে গেছে আর গুড়িয়া রাখি দিলাম 24 আওয়ারের লাগি। আর এবার দিয়ে এখন আমি একটা ব্যাটার তৈরি করবো বাটার দিয়া। বাটার এখানে 150 গ্রাম বাটার, থাইম, পার্সলি, সল্ট, রোজমেরি 1 টিস্পুন সবটা মিক্স করিয়া আর আমি রেডি করে লইলাম টার্কি দিবার লাগি। ভালো করে মিক্স করলাম। আর চাইলে আপনারা একটু চিলি পাউডার দিতে পারবা। হোয়াইট ব্ল্যাক পেপার 1 টিস্পুন, অলিভ অয়েল 2 টেবিল স্পুন আর লেমন একটু জহরি দিলাইবা 1.5 টিস্পুন, গার্লিক 1 টিস্পুন গার্লিক দিয়ার বালা করি আমি এখন আপনারা আদ দি মিক্স করতে পারবা বা স্পুন দি বালা করে মিক্স করিল বা আদ দি বালা করে মিক্স করিয়া। আর আমি এখন চিকেনটা বালা করি টিস্যু পেপার দিয়া শুকনা ড্রাই করে লাইছি। তখন আমি চিকেনের যে খাল আছে খালের ভিতরে রাখিল ও বেটার দিলাম ক্রিস্পি হইবার লাগে আর টেস্টটা জড়িত হরে টার্কির ওলা দিলাইবা। তো আদ দি বালা করে মালিশ করে আমি বেটার দিলাইরাম বাটার লাগানি হয়ে যায়। তো লাগানির বাদে শেষ হওয়ার বাদে আপনারা টুথপিক দি আর খালের মাঝজনের মাঝে জয়েন্ট করে লইতে পারবা। আর লেমন, অনিয়ন ওটা দেওয়ার তোরা ফ্লেভার নাইস হইতো ভিতরের লাগে এটা আপনারা ইচ্ছা মতো দিতে পারবা। টার্কি রেডি হয়ে গেছে। আমি 2 ঘন্টা লাগি রেস্ট রাখি লাইরাম। 2 ঘন্টা বাদে আমি 10 মিনিটর লাগে প্রিহিট করে রাখছিলাম। তো 10 মিনিটর লাগে আমি ওভেনও দিলাইছি। 10 মিনিট বাদে আমি বার হরি লাইমো। বার হরিয়া আমি ফয়েল দি গড়িয়া আমি 2 ঘন্টার লাগি দিলাইমো 180 ডিগ্রিত। তো আমি ফয়েল এখন দিলাম 10 মিনিট ফয়েলা দিছি প্রি হিট করিয়া লাহান রাখি লাইছিলাম
বাদে সে আমি বার করিয়া আমি 2 ঘন্টার লাগে ওখান দিলাইম, কারণ টার্কি তো মাশাল্লাহ বড়, এর লাগে আস্তে আস্তে কুক হইতে হইব, টাইম লাগে 3 থেকে 3.5 ঘন্টা ওভেনও। তো আমি ফয়েল দি বালা করে গুড়িয়া দিলাইছিলাম। তখন 2 ঘন্টা বাদে আমি বার করে লাইছি। তো আপনারা দেখতে পাররা ওই গেছে মাশাল্লাহ টার্কি। তো এখন আমি একটা গ্লেজ আকিল উফরে একটা বেটার আমার হাজবেন্ড বানাইছেন। তো আমি আকি গ্লেজ দিবার লাগি ও 15 মিনিট বাদে বাদে আকিল ব্রাশ করম। তো এখানোর মাঝে পানি দিছেন, ভিনেগার দিছেন, আপেল সাইডার ভিনেগার, আর কিতা হানি আর ব্রাউন সুগার দিয়া একটা বেটার তৈরি করছেন, আর লেমন জুইস দিছেন। ফ্লেভার আকি নাইস হইতো আর জুইসি হইবার লাগি। তো 15 মিনিট বাদে বাদে আমি ওলাখান ব্রাশ করম ওভেনও ভিতরে সাইরো বাইকেল দিমো জুইসি হইবার লাগি। মাশাল্লাহ আমার টার্কি রেডি হয়ে গেছে। আশা করি আপনার কাছে ভালো লাগবে আমার রেসিপি। ভালো লাগলে শেয়ার করতে পারবা। তো আমি 15 মিনিট বাদে বাদে আমি ব্রাশ করে দিলাম। তো আমার টার্কি একবারে রেডি হয়ে গেছে। এখন আমি 1 ঘন্টার লাগি রেস্ট রাখিলাইরাম, আর এবার দিয়ে আমি এখন ভেজিটেবলতা রোস্ট করম। তো এখানে সব জাতের ভেজিটেবল দেখতে পারা আছে। তো আলুরে আমি এইটা আমি আর বয়েল করতাম নাই, আনা বয়েল করে দিলাম। আলুরে আমি বয়েল করছিলাম। তো এখানে ব্ল্যাক পেপার আর সল্ট আর বাটার আর দিয়া পালা করে মিক্স করিয়া আমি ওভেনও দিলাইছি, কারণ পটেটো করতে একটু সময় লাগে রোস্ট হইতে। তো এখানে আমি ব্রকলির মাঝে দেখতে পারা হোয়াইট পেপার হাফ টিস্পুন, গার্লিক হাফ টিস্পুন, হার্বস হাফ টিস্পুন, আর কিতা সবটাকে হাফ টিস্পুন করে দিয়া আর ভালো করে মিক্স করে লাইমো। আর অলিভ অয়েল আমি এখানে দিছি 1 টিস্পুন। তো ব্ল্যাক পেপার আর যারা করে ইয়া তাইনও দিতা, তো তাইনও আমার লগে হেল্প করা। তো সেম ওয়ে আমি 3টা ট্রের মাঝে 3টা ডিফারেন্ট করে দিলাম। তো একজাত সবটা মশলা দিয়া কিল করলাম। ইজি আছে, আপনারা চাইলে ফলো করতে পারবা রেসিপি। আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর এখানের মাঝে আমি সিজনিং দিছি একটু স্পাইসি তোরা করে একবারে মিঠা মিঠাও ভালো লাগে না। তো সবটা আমি হাফ টিস্পুন 1 টিস্পুন করে দিছি আর দিয়া ভালো করে মিক্স করে লইছি। সবটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি ওভেনও দিলাইমি একলগে। চিকেন তো রেস্টে অলরেডি আছে, চিকেন তো আর ডান। এখন সব ভেজিটেবল দিলাইছি হাফ এন আওয়ারের লাগে। তো হাফ এন আওয়ার বাদে বার করে লাইছি। সবটা মাশাআল্লাহ ক্রিস্পি হয়েছে, ডান হয়ে গেছে থাকে। তো আমার টার্কি রেসিপি আপনার কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা ভালো লাগলে। বেশি বেশি করে আপনারা শেয়ার করবা আমার রেসিপি যদি ভালো লাগে প্লিজ। আর আপনারা সব ভালো থাকবা, আর আমার টাইম দেওয়ার লাগে আপনারা অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ ফর ওয়াচিং অ্যান্ড আল্লাহ হাফিজ।